নমস্কার। আজকে আপনাদের শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, বেশ মজার কবিতা। আমরা যখন ক্লাস 9 বা 10-এ পড়তাম সে সময় এই কবিতাটা ছিল। হাসির কবিতা, মজার কবিতা, জুতা আবিষ্কার, রবীন্দ্রনাথ ঠাকুর। কহিলা হবু শুনো গবুরায়, কালীকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাসে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ খাঁটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোরে কি অনাসৃষ্টি। শীঘ্র এর কুড়িবে প্রতিকার, নহিলে রক্ষা নাহি আর। শুনিয়া গবু ভাবিয়া হল খুন, দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাহিক চড়ে হাঁড়ি, কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে। অশ্রু জলে ভাসায় পাকা দাড়ি, কহিলা গবু অবর পাতা বাদ দে, যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়ে। শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। ধুলার অভাবে না পেলে পদধূলা, তোমরা সব মাহিনা খাও মিথ্যে। কেন বা তবে পুষিনি এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্তে? আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশ বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আঁটি, ফুরাই গেল 19 পিপে নস্য। অনেক ভেবে কহিল গেলে মাছি ধরাই, তবে কোথায় হবে শস্য। কহিল রাজা তাই যদি না হবে, পণ্ডিতেরা রয়েছে কেন তবে। সকলে মিলে যুক্তি করি শেষে, কিনিল ঝাঁটা 17.5 লক্ষ। ঝাঁটের চোটে পথের ধুলো এসে ভরিয়ে দিল রাজার মুখ ও বক্ষ। ধুলায় কেহ মেলিতে নার চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরেল, ধুলার মাঝে নগর হল উচ্চ। কহিল রাজা করিতে ধুলা দূর, জগৎ হল ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁকে, মশক কাঁখে 21 লাখ ভিস্তি। পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাহিক চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা এমনি সব গাথা, ধুলারে মারি করিয়া দিল কাদা। আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুনঃ যতেক গুণবন্ত। ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে, ধুলায় হায় নাহিক পায় অন্ত। কহিল মহিমাদুর দিয়ে ঢাকা, ফরাসে বাতি করিবে ধুলো বন্ধ। কহিল কেহ রাজারে ঘরে রাখো, কোথাও যেন থাকে না কোন রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। কহিল রাজা সে কথা বড় খাঁটি, কিন্তু মোর মনে হতেছে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া মরিয়া দাও পেতে। ধুলিরে মহি ঝুলিরে মাঝে ঢাকি, মহিপতি রহিবে মহাকীর্তি। কহিল সবে
হবে সেই অবহেলে যজ্ঞমত চামার যদি মেলে। রাজার চর ধাইল হেথা হোথা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যজ্ঞমতো চামার নাহি কোথা, না মিলে তত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে, ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারে করিলে অনুমতি, সহজে যাতে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাক, তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিলা রাজা, এও কি হবে সিধে, ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, বেটারে শুলে বিদে, কারার মাঝে করিয়া রাখ রুদ্ধ। রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পাদ পান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমন বেটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতো পরা, বাঁচিল গবু, রক্ষা পেল ধরা।